হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে তোমাদের জন্য কতগুলো খেলনা নিয়ে হাজির হয়ে গিয়েছি। এখানে অনেকগুলো খেলনা আছে, চলো দেখি এখানে কয়টি খেলনা। 1 2 3 4 5 6 7 7টি খেলনা। ইয়ে, চলো প্রথমে কোন খেলনাটি দেখবে? ট্যান ট্যানা, চলো এইটা দেখি। নীল রঙের একটি মাইক্রোবাস, ডোরেমন বাস, ডোরেমন শিজুকা, নম্বর 208। দেখেছো বন্ধুরা মাইক্রোবাসটি কত সুন্দর। তারপর বাইসাইকেলটি দেখি, আকাশি রঙের এবং লাল রঙের একটি বাইসাইকেল। দেখো বন্ধুরা, ব্যান 10 বাইসাইকেল। এখানে পানির ওয়াটার বোতল দেওয়া আছে, প্যাডেল দেওয়া আছে, ঝুড়ি দেওয়া আছে, এটা হচ্ছে হ্যান্ডেল। সুন্দর একটি বাইসাইকেল, ব্যান 10 এর বাইসাইকেল। তারপর এইটা দেখি, এটা হচ্ছে লাইটিং পুলিশ কার, লাইটিং পুলিশ কার, নীল রঙের পুলিশ কার। এই যেখানে দেখো পুলিশ বসে আছে। তারপর এইটা দেখি, রেসিং কার, লাল রঙের রেসিং কার। তারপর এইটা দেখি, কনস্ট্রাকশন কার, লাল কালো সাদা রঙের কনস্ট্রাকশন কার। পাওয়ার অ্যাটেনশন। তারপর এইটা দেখি, কমলা রঙের টুরিস্ট বাস, কমলা রঙের টুরিস্ট বাস। ইয়ে, we are the best way to travel. তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আজকের মতো এই পর্যন্তই। বাই বাই।